नमस्कार बंधुरा, टेक प्रदीप चैनल आपनादेर स्वागत। बंधुरा आज आमरा शिखबो किभाबे आमरा एकटा मसलार पैकेटेर डिजाइन तैरि करब। एई जे डिजाइन दुटो आपनारा देखते पाच्छेन, एई दुटो डिजाइन किन्तु अलरेडी आमि करेछि, फाइनल किन्तु एखोनो हयनि, अप्रूव किन्तु एखोनो हयनि, एकदम प्राइमारि अवस्थाय आछे। क्लायेंट बोलेछिलो जे एकटा 3x4 इंच साइजेर एकटा डिजाइन तैरि करे ताके देखाते, ओके, तारपरे मैटार देबे एबं समस्त जिनिसटा तैरि हबे। तो बंधुरा क्यों ये डिजाइन तैरि करते हैं तरह एक आईडिया देव अपा देखिए ये हे 3x4 इंच साइजर एक डिजाइन एर वाल वाल मान हे ये वाल बला है, ठीक है। वाल हे 1 इंची अर्थात वाल मान हे अपन ये जिनिसटा हे वाल, ठीक है। तो 3x4 इंच साइजर फ्रंट है, बैको 3x4 इंच बैक है, वाल 1 इंची। एरम भाव सेटअप कैन कराते एक डिजिटल बार कर एकदम पैकेटर मत कर पार्टी के देखाना जाए, ओके। तो बंधुरा दुटो डिजाइन हमें पाठिएम तर मध्य एक डिजाइन हमें अपना कर देख, जदि भलो लगे तेज़ क्योंकि अपना एक लाइक कर देवें। सपोज जदि ये डिजाइन कर देखा ठीक है, एक कपि कर पेस्ट कर ये टेक्सटगुल्लो अपनी देखें एगो क्या डामी टेक्सट, ये क्योंकि क्लायेंट हमें दे जस्ट एक लिखे हमें वो देखान जो लेखागो लिखे। तो सब फार्ष्टे हमें कि करब ना 3x4 इंच साइजर एक बक्स हमें ये नहीं 3x4 इंच एंटार। एबार ये कलर आलार्ट डार्क ग्रीन कलर फिल करब, तार जोन आमरा ग्रीन कलर फिल करब, आउटलाइन अफ कर देव ए डबल क्लिक कर 50 ब्लैक एड कर देव। अपनारा 40 करते 50 करते कम बेसि करते ही पारें, ओके। एबार जेटा करब से खूब इजी डिजाइन, तो डिजाइन तैरि करब तार जोन्नो आमरा जेभावे करे थाकि जस्ट बक्सटाके आमरा राइट क्लिक करब, कपि करब आर पेस्ट कर देव, कंट्रोल वि अथवा पेस्ट। माझखाने जे एंकर पॉइंट आछे एटाके आमरा ड्रैग करे चेपे धरे ऊपर दिके निये जाब। सपोज आमरा एखाने अन्य कोनो कलर दिए निच्छि, एबार एखाने आमरा एटाके राइट क्लिक करे कनवर्ट टू कार्व करे नेब आर ये नोटा 4 नम्बर जो नोटा आ नोटा के धरब और धरे ये ऊपर दिखे तुले नेब। मजखने क्लिक करब और ये कन्वर्ट टू कार्व कर नेब, तरपा एखाना एक कार्व करिए नेब जस्ट एरक, ओके। अच्छा हमारे जो बैकग्राउंड आटे क्यों ग्रीन करार क्योंकि आपात दरकार नहीं, तो ये नो फिल कर दीची और आउटलाइन के ब्लैक कर दीची। एबार ये येलो कलर जो शेप आटे सिलेक्ट करब, ये डार्क ग्रीन कर सेम डिजाइन सिलेक्ट करब और राइट क्लिक कर कॉपी करब अथवा कीबोर्डे अपना कंट्रोल सी प्रेस करबें, राइट क्लिक करे पेस्ट करब और कीबोर्डे अपनारा कंट्रोल वी प्रेस करबें। देन कंट्रोल वी एखाने आछे, तो कंट्रोल वी प्रेस करले किन्तु पेस्ट होबे। माझखाने जे एंकर पॉइंट आछे एटा धरे आमरा नीचे दिके प्रेस करब और जेकोनो एकटा कलर आमरा फिल करे नेब एबं सेंड टू बैक करे देब, अर्डार सेंड टू बैक। देखुन आपनारा जे एई डिजाइनटा किन्तु तैरि हये गेल, ओके। एबारे देखुन एटा होच्छे पुरो एकटा शेप वाइज किन्तु येलो कालारटा आछे, अर्थात पुरो एकटा शेप तैरि आछे। जदि मने करि जे आमरा शुधुमात्र एई छोटो पार्टटुके नेब, तार जोन्नो आपनारा कि करबेन ना एई टुलटा चले आसबेन स्मार्ट फिल टुल आर येलो कालारेर उपरे क्लिक करबेन।
স্মার্ট ফিল্ডগুলো চলে আসবেন, আর ইউল কালারটার উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, তাহলে শুধুমাত্র কিন্তু ছোট্ট একটা শেপ তৈরি হবে, আর এটাকে আমরা কালার ফিল করে নেব। আর বড় যে শেপটা সেটাকে আমরা ডিলিট করে দেব। আচ্ছা, এই যে ইউল কালারটা আছে এটাকে আমরা করেছিলাম হচ্ছে এই কালারটা, আর ইন্টারেক্টিভ ফিল টুলে এসে আমরা জাস্ট ড্র্যাগ করে টানবো, আর মাঝখানে আমরা একটা কালার প্যালেট অন করে এখানে আমরা অন্য কালার ফিল করে নেব। জাস্ট একটা গ্রেডিয়েন্ট টাইপের তৈরি হবে, একটু হালকাও আমরা দিতে পারি। ঠিক আছে, সেম ডিজাইন কিন্তু আমরা মিরর করে নিচের দিক নিয়ে চলে আসব, অর্থাৎ এই পুরো জিনিসটা সিলেক্ট করব, রাইট ক্লিক করব এবং কপি করব, পেস্ট, কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব, ভার্টিক্যাল মিরর তৈরি করব এবং শিফট চিপে আমরা এই যে বক্সটা আছে এই বক্সটা সিলেক্ট করব আর বি প্রেস করব কিবোর্ডে। আবার শেপটাকে আমরা সিলেক্ট করব আর মিরর হরিজন্টালিতে ক্লিক করে নেব। তো আমাদের শেপ মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করতে পারি, না শেপটাকে একটু ছোটো বড়ো করতে পারি, যেমন ওপরে যে শেপটা আছে এটাকে আমরা একটু বাড়াতে পারি, এটাকেও আমরা একটু ওপর দিকে তুলতে পারি। ক্লিয়ার, লেখাগুলো কিন্তু অলরেডি এখানে লিখে রাখা আছে, তো লেখাগুলো আমরা নিয়ে নেব, পুরো জিনিসটাকে আমরা নিয়ে চলে আসি। এখানে আরেকটা শেপ কিন্তু এইভাবে আছে, তো এখানে আমরা কি করব, একটা সার্কেল তৈরি করব এইভাবে, সেন্টার, আর এটাকেই আমরা ছোট করে পেস্ট করব এইভাবে, আর হোয়াইট ফিল করে দেব। ওকে, একটু আমরা উপর দিকেও ড্র্যাগ করতে পারি। দুটো শেপকে আমরা সিলেক্ট করব আর কন্ট্রোল জি করে কিন্তু আমরা গ্রুপ করে দেব। আর ছবি দুটো আমাদের কাছে আছে, তো এখানে আমরা প্রথমে এই ছবি দুটোকে জাস্ট সাজিয়ে নেব, ছবি দুটোকে সিলেক্ট করব আর কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব। ওকে, চাইলে আপনারা পাওয়ার ক্লিপও করতে পারেন। যে অংশটুকু বেশি সেগুলো আমরা ক্রপ করে নেব সেভ টুলের সাহায্যে। এবারে আমাদের যে লেখাগুলো আছে এগুলো আমরা বসিয়ে নেব। যদি আপনাদের মনে হয় যে অন্য কোনো কালার হলে ভালো হতো সেটাকেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। ওকে, আর আপনাদের বলে রাখি যে এই যে শুদ্ধ খাও শুদ্ধ রাহো, তো ক্লায়েন্ট কিন্তু বলে দিয়েছিল যে এই লেখাটা আমাদের একটু হাইলাইট করতে, অর্থাৎ বড় হবে, একটু হাইলাইট হবে, যাতে চোখে পড়ে। তো আমরা সেইভাবে কিন্তু লেখাটা লিখেছিলাম, তো কীভাবে আমরা লিখেছিলাম একবার আপনাদের দেখিয়ে নিই।
এই যে লেখাটা, উপরেরটা আমাদের ছিল গ্রিন কালারের, তো এখানে আমরা গ্রিন ফিল করে নেব আর এটাকে আমরা রেড ফিল করে নেব। জাস্ট আমরা এর উপরে ডবল ক্লিক করব আর উপর দিকে একটু স্কিউ করে নেব খুব সামান্য, আর এটাকেও আমরা ডবল ক্লিক করব আর নিচের দিকে একটু স্কিউ করে নেব, ঠিক এইরকম। দুটোকে সিলেক্ট করবো আর গ্রুপ করে নেব। এবারে লেখাটা আমরা নিয়ে চলে আসবো হচ্ছে এখানে, আর আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। ওকে, আমরা এটাকে কপি করব, কন্ট্রোল সি অথবা রাইট ক্লিক করে কপি, হোয়াইট ফিল করব, আউটলাইনটাকে হোয়াইট করব, এটাকে আমরা 4 পয়েন্টে আউটলাইন দিয়ে দেবো হোয়াইট কালারের। আচ্ছা 3 পয়েন্টে দিই নি, কন্ট্রোল ভি। ওকে, তো চারদিকে একটা হোয়াইট কালারে কিন্তু আউটলাইন চলে আসলো। এবার আমরা কি করব, এই যে হোয়াইট যে আউটলাইনটা আছে এর উপরে আমরা ড্রপ শ্যাডো ইউজ করব। একটু আমরা ফেদারটাকে কমিয়ে নেব আর একটু আমরা উপর দিকে তুলে দেব। এবার আমরা একটু ছবিগুলো অ্যাডজাস্ট করতে পারি। ওকে, তো ফ্রন্ট পেজে যে ডিজাইন সেটা কিন্তু অলরেডি আমাদের তৈরি হয়ে গেল। ওকে, আর যা বলছিলাম যে এর ওয়াল হচ্ছে 1 ইঞ্চি, তো এখানে আমরা এই যে বক্সটা, এই বক্সটাকে আমি হোয়াইট ফিল করে দিচ্ছি। ওকে, আউটলাইনটাকে অফ করে দিচ্ছি আর জাস্ট ড্র্যাগ করে আমরা এদিকে নিয়ে চলে আসব, আর এর কালারটাকে আমরা লাইট গ্রিন কালার ফিল করে নেব আর এটাকে আমরা 1 ইঞ্চি করে নেব। ঠিক এইরকম। ওকে, এই যে সাইজ দেখুন কত আছে, না ওপর নিচে এর সাইজ মিলিমিটারে আছে হচ্ছে প্রায় 32 মিলিমিটার। তো এখানেও আমরা ওপর দিকে ড্র্যাগ করব, এটাকে আমরা ড্রাগ গ্রিন করে নেব আর 32 মানে 32 মিলিমিটার আমরা করে নেব। সেন্টার, আর আমরা কনভার্ট টু কার্ভ করে নেব আর দুটো নোটকে আমরা একটুখানি ভেতর দিকে নিয়ে আসব। ওকে, এবারে যেহেতু এটাকে আমরা 32 করেছি, এটাকেও কিন্তু আমরা 32 করব, অর্থাৎ এটাকেও আমরা 32 করব, 32 বি। ওকে, আর এখানে একটা এরম একটা শেপ আমরা তৈরি করব খুব ইজিলি, এরম করব, এটাকে গ্রিন ফিল করে দেব, কন্ট্রোল কিউ, কন্ট্রোল কিউ মানে হচ্ছে কনভার্ট টু কার্ভ, ওকে। দেখুন আমাদের শেপ কিন্তু পুরোপুরি রেডি। এবারে আমরা কী করবো, পুরো জিনিসটাকে গ্রুপ করবো, কন্ট্রোল জি, আর ডান দিকে আমরা একটা সেট আপ তৈরি করব। ওকে, আর এই যে পার্টটা আছে এই পার্টটাকে আমরা তলার দিকে দিয়ে নেব। তো আনগ্রুপ,
এটাকে আমরা ভার্টিক্যালি ঘুরিয়ে নেব। এই দুটো পার্টকেও আমরা নিচের দিকে নিয়ে আসবো, কন্ট্রোল জি কপি করে পেস্ট, এই দুটোকে সিলেক্ট করে আমরা সি প্রেস করব। ওকে, আর এই ইয়েলো কালার বক্সকে সিলেক্ট করে আমরা টি প্রেস করব। এবার আমরা এটাকে ঘুরিয়ে নেব। জাস্ট লেখাগুলো কিন্তু আমরা বসিয়ে নেব, যেমন এই যে লোগোটা আছে যেমন থাকে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটাকে আমরা এখানে বসিয়ে নিতে পারি, কন্ট্রোল জি সি প্রেসকে সেন্টার করে নেব। এটাকে আমরা এখানে বসাতে পারি। আমি আপনাদের বলেছিলাম যে এটা হচ্ছে একদম প্রাইমারি, জাস্ট প্রুফ হয়ে গেছে, একটা ড্যামি একটা ডিজাইন, এখনও অ্যাপ্রুভ হয়নি, তো আমরা সেই মতোই করবো অ্যাকচুয়ালি। সেন্টার এটাকে আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব, আর নিচে ম্যানুফ্যাকচার অফ ইন্ডিয়া, এগুলো কিন্তু সবই কিন্তু ক্লায়েন্ট আমাদের দেবে। জাস্ট আমি একটা প্রিন্ট বার করবো বলে কিন্তু এটা আমি বসিয়ে নিয়েছি, যদি ফাঁকা থাকবে তো আমরা কী করলাম না একটু ড্যামি টেস্ট বসিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, অলরেডি কিন্তু আমাদের ডিজাইন রেডি, কীভাবে এটা করলাম তার একটা আইডিয়া কিন্তু আপনারা পেলেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, থ্যাংক ইউ। আবার দেখা হবে একটা পরের ভিডিওতে, ধন্যবাদ।